আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি হাং বাইকার মনসুর মোর্শেদ রাজীব বলছিলাম। আজকের ব্লগটি করার উদ্দেশ্য একটাই, যে হচ্ছে আমি যে কোম্পানিতে আছি সেই কোম্পানি আসলে একটা অ্যানুয়াল পিকনিক হচ্ছে অ্যারেঞ্জমেন্ট করে। প্রত্যেক বছরই এটা হয়। তো ওই পিকনিকের হচ্ছে প্লেস করছে হচ্ছে গাজীপুরে হচ্ছে অরণ্য অরণ্যনিবাস বাস রিসোর্ট। অরণ্যনিবাস বাস রিসোর্ট। আমরা এখন হচ্ছে আমি এখন আছি বসুন্ধরা থেকে যাব হচ্ছে টঙ্গী হয়ে মীরের বাজার হয়ে দেন হচ্ছে ওইদিকে যাব। আমি আসলে চিনি না চিনার কারণে আসলে মানে বলতেও পারতেছি না এক্স্যাক্টলি। তবে রেস্টুরেন্টের নামটা জানি, এই কারণে আসলে আমি একা একা যেতে পারবো। আর আমার অফিসের সবাই হচ্ছে চলে গিয়েছে 8:30টার মধ্যে ওখানে। আমার একটা দায়িত্ব পড়ে যাওয়াতে আমি এখনো যেতে পারিনি, তো এখন যাচ্ছি। তো আসলে ওই রিসোর্ট সম্বন্ধে আমার কোনো আইডিয়াই নেই, কোনো ধারণাই নাই। এখন ওখানে গিয়ে আসলে ওটা রিসোর্টটা কেমন এটা হচ্ছে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। জানি না কতটুকু তুলে ধরতে পারবো, বাট চেষ্টা করব। আর ব্লগিংয়ে তো আমি নতুন, একেবারে একদম নতুন বলা যায়, নিউ বর্ন। তো এই কারণে আসলে আমার কথাবার্তা, ভিডিও ক্যাপচার এতটা ভালো হবে না, বাট আমি চেষ্টা করব যে ভালো করার। আমরা এখন বসুন্ধরা আবাসিকের মধ্যে দিয়ে যাচ্ছি। আমরা 300 ফিটে উঠব। 300 ফিটে উঠে বিশ্ব রোড হয়ে এয়ারপোর্ট হয়ে দেন হচ্ছে আমরা হচ্ছে টঙ্গী যাব। টঙ্গী স্টেশন রোড দিয়ে মেবি হচ্ছে মীরের বাজার যাব আমি। তবে দর্শক যারা আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলা, বাইক খুব জোরে চালালেই যে ভালো বাইকার হওয়া যায় এটা কিন্তু আসলে কথাটা ঠিক না। কেন আসলে ভালো বাইকার উনি যিনি হচ্ছে সেফলি বাইক চালায়। হ্যাঁ, অনেক বাইকার হচ্ছে আপনার খুব মানে ভালো কন্ট্রোলিং, ওনারা দ্রুত তার সাথে বাইকও চালায়, বাইকটা কন্ট্রোলও করে। বাট আমার যেটা মনে হয় সবাই তো আসলে ওনাদের মতো না। তো এই কারণে আমি যেটা বলবো যে হচ্ছে অ্যাটলিস্ট সবাইকে সতর্ক হয়ে বাইক চালানো উচিত এবং সেফটি মেনটেন করে বাইক চালানো উচিত। ওকে, বসুন্ধরা পার হওয়ার পরে দেখি আবার হচ্ছে আপনাদের সাথে যোগাযোগ করব। আমি এখন মীরের বাজার ক্রস করছি। আর আমার অরণ্যবাস রিসোর্টটি দেখাচ্ছে 3.8 কিলো, তার মানে বেশিক্ষণ লাগার কথা না। মোটামুটি বিশ্ব রোড থেকে টঙ্গী পর্যন্ত আসতে আমার কোনো ঝামেলাই হয় নাই, বাট রাস্তাটা একটু ভাঙা ছিল। আর ভাঙা হবেই না কেন, কেননা সরকার যে দমে কাজ চালাচ্ছে, যেভাবে কাজ চালাচ্ছে, তো একটু ভাঙা থাকতেই পারে। আর একটা জিনিস হচ্ছে কোনো ভালো জিনিস পাইতে হলে একটু ত্যাগ স্বীকার করতে হয়। যখন আমাদের মেট্রো ট্রেনটা চালু হয়ে যাবে, রেলগুলো চালু হয়ে যাবে, তখন মনে করেন যে মানুষের জীবনযাত্রার মান আরও সহজ হয়ে যাবে এবং বিশেষ করে যাতায়াত ব্যবস্থাটা খুব ভালো হয়ে যাবে সব ক্ষেত্রে। ঢাকার ভিতরে আসতে গিয়ে সবই ভালো একটা অবস্থানে চলে আসবে। আর হচ্ছে মীরের বাজারে না, টঙ্গী স্টেশন রোডে
একটু জ্যাম ছিল, একটু বলতে ভালোই জ্যাম ছিল। হ্যাঁ, ওটা পার করে আসতে একটু কষ্টই হয়েছে আমার। তবে আলহামদুলিল্লাহ এখন মীরের বাজার এদিকে মোটামুটি জ্যাম ট্যাম নাই, ওই ধরনের বলা চলে, চলতেছে তো গাড়ি। জানি না আর কতটুকু জ্যাম। না, জ্যাম না, এটা ট্রাক, সামনে একটা ট্রাক থামছে তো এই কারণে। আমি দেখে নিই আর কতটুকু ডেস্টিনেশনের কি অবস্থা একটু। আহ, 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 এই হচ্ছে আমার ডেস্টিনেশনের অবস্থা। আমার ডেস্টিনেশনের অবস্থা এটা, হ্যাঁ। ওকে, ফাইন। আজানও দিয়ে ফেলছে। হুম, নাভানার লোক। হুম। এই এই সাধারণ কেটে দিচ্ছে কেন? জাকির ভাই, এটা কি কাকা? আকাশ আকাশ আকাশ, হ্যাঁ আমাদের সাদা কমপ্লিট কিন্তু। এই শহীদুল, শহীদুল ভাই। ইয়েস। হে ভাইয়া। এই নাইকো চলতেছে। হ্যাঁ, রাসেল ভাই। উঠাবার। এই এই তোমরা এসে বলো শেষ সমাপ্তি।
পরে আর না আপনি বিজয় তো ছিলেন ভাই। হ্যাঁ আছে মোবাইল আছে না না বিজয় না হানিফ রে এই হানিফ মোবাইলটা একটা সেলফি তুলি নাই আপনার মোবাইল আছে নাই আপনার মোবাইল আছে না ভাই ভাই লাভ একটা লাভ হ্যাঁ লদো স্পোর্টস হবে মুইটা একের ভাষা লাগছে সব এই জয় ভাই আজাদ ভাই ও ডুবতে আসেন আসেন ডুবতে এই ভাই ভিডিও Enough. যতটুকু রে ডিসরাপ্ট করে আমি উপর থেকে শুট মোবাইল আছে বড় মোবাইল মুকাইছে না না তে মুকাই না এমনি ভাই আমার মুকাই ডুব দেন নিচে দিয়ে Caught in the crossfire.